নমস্কার, স্বপ্নচারী ছোট্ট করে সকলকে জানাই স্বাগত। নতুন ভিডিও আবার নতুন করে শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অলরেডি এখানে বিকেল হয়েই গেছে অলমোস্ট, তাই ভাবলাম একটু চা দিয়েই শুরু করা যাক। ইচ্ছে আছে একটু চা ফা খেয়ে একটু বাইরেটা যাবো, যেহেতু আজকে ছুটির দিন। বলতে গেলে শুধু কাজবাজ করেই কেটে গেছে, কিছুই করিনি, আর বাইরেও যাইনি, কিছুই করিনি। রান্না বান্না, ঘর গোছানো, একটা মাত্র দিন ছুটি থাকলে একটু আধটু এসব হয়, ঘর গোছাতেই টাইম লেগে যায়। তাই ভাবলাম একেবারে কাজবাজ শেষ করে বিকেলে চা খেয়ে তারপর না হয় একটু হাঁটতে বেরোবো। কেননা একদম সারাদিন ঘরের মধ্যে বসে থাকলে সেটাও আবার একটু ভালো লাগে না। একটুখানি মাইন্ড ফ্রেশ করার জন্য একটু খোলা হওয়া দরকার। একদমই ঠিক কথা, আমি জানি। আমাদের একদম ইন্ডিয়ান কারাক চায়। ঘড়িতে এখন বাজে অলমোস্ট 7টা বাজতে 10 মিনিট বাকি অলরেডি। এই হলো আমাদের বাইরের ওয়েদার। আর আমাদের এখান থেকে একটা দাদা কদিন আগে ইন্ডিয়া গেছিলো, তো ওখান থেকে এই বিস্কিট দুটো এনেছিল। দুটো মিন্স বিস্কিট কয়েকটা এনেছিল আমাদের জন্য, বেকারি বিস্কুট। তাই ভাবলাম আজকে ছুটির দিনে এই বিস্কুটের সাথেই না হয় একটু এনজয় করা যাক চাটা। তাই বের করে ফেলেছি বিস্কুটগুলো, এখন জাস্ট খাওয়ার অপেক্ষা। হেবি সুন্দর বেকারি বিস্কুট, আমরা সবাই খুব পছন্দ করি। তাই স্পেশালি এখানে যখন আসি বিশেষ করে ভর্তি করে এইসব বিস্কিট নিয়ে আসি আমরা, ভালো লাগে। তো চলুন, যেরকম বলেছিলাম এবার একটু বেরোবো হাঁটতে। তো কথা মতো বেরিয়ে পড়েছি অলমোস্ট। লক আর করবো না, মোটামুটি এক্ষুনি তো চলেই আসবো। চলুন বেরিয়ে পড়লাম এবার। যাচ্ছি অ্যাকচুয়ালি বেশি দূর না, দেখলেই জানতে পারবেন। সবাই জানেন আমরা অ্যাকচুয়ালি প্রফেশনগত শেফ। তো সেই সূত্রে আজকে আমি একাই ছুটি পেয়েছি, সত্যি কথা বলতে। আমার বরটা ছুটি পাইনি, তো যাচ্ছি এখন ওরই কাছে। কেননা ডিপার্টমেন্ট ওয়াইজ সবারই তো আলাদা আলাদা ডিপার্টমেন্ট থাকে। তো আজকে যে ডিপার্টমেন্টে আমার হাজব্যান্ড কাজ করছে সেটা হলো গ্লাস হাউস। আর গ্লাস হাউস বলতে সবাই এটুকু জানো যে এটুকু তো কমন ব্যাপার, গ্লাস হাউস। বাও, আজকে শুধু ওয়েদারটা দেখো, হালকা ঠান্ডাও। যদিও আমি জ্যাকেট ফ্যাকেট কিছুই পরিনি, ফুল হাতে একটা টি শার্ট পরেছি বাস। দেখি যাই, কতদূর কি হয় দেখা যাক। আজকে ভেড়ু বাকড়ুগুলো খাচ্ছে, অনেকগুলো আছে, ছেড়ে দিয়ে গেছে বোধহয় আজকে আবার। সবাই হয়তো বলবে যে কাজের ছুটির দিনে কাজের জায়গায় কি করতে আসছি, কিন্তু কোনো কাজ না থাকলে আমরা এখানেই চলে আসি সত্যি বলতে। হে দেখ, হে দাদা, দাদা এখানে চিল মারছে। কথা বলো, কথা বলো। শুধু ওয়েদারটা দেখো, অসাধারণ। উনি ছিলেন আমাদের বাংলাদেশি দাদা, যে আমাদের হেড কেপি। আজকে আর কাজের জায়গার মধ্যে দিয়ে যাবো না, আজকে যাচ্ছি একদম অ্যাজ আ ভিজিটর হিসাবে। এটা হলো আমাদের টোটালি হোটেলের প্রাইভেট এরিয়া। মেবি আমাকে দেখলেও দেখতে পারে, কেননা এইখান থেকে আমাদের ভেতরের কিচেন থেকেও দেখা যায় রাস্তা।
হোল এরিয়াটাই খুব সুন্দর সাজানো, ওই জন্যই তো এত ভিড়। অলমোস্ট চলে এসেছি। এই হলো আমাদের গ্লাস হাউসের রাস্তা, ভারী সুন্দর এরিয়া, ওই জন্য এই জায়গাটা সব থেকে বেশি আমাদের এখানে ক্রাউড হয়, কেননা এটা ওপেন এরিয়া। এখানে লাইভ সব কিছু, পিজা টিজা যা হয় লাইভ হয়, খেলার জায়গা সব কিছু। আর ওই যে দূরে এটাই হলো আমাদের গ্লাস হাউস, যেখানে আজকে অনিলের ডিউটি পড়েছে, তাই আমিও চলে এসেছি। যদিও বা ভেতরে গেস্ট আছে, তো ভেতরে আর শ্যুট করবো না অ্যাকচুয়ালি। দেখেছো কি সুন্দর সাজানো। চলো অনিল আমাকে একটা সুন্দর পিৎজা বানিয়ে দিয়েছে, আর আমি এখন ঠিক যেরকমটা দেখছো নেচারের মাঝখানে বসে এনজয়িং মাই ইভিনিং স্ন্যাক্স। এরকম পাহাড় দেখতে দেখতে পিৎজা খাওয়ার মজাই আলাদা, সত্যি কি না বলো? এখানে বাচ্চারাও খেলতে আসে, মানে আই মিন এরা গেস্ট বেসিক্যালি। আর এই দিকে হলো গ্লাস হাউস, ওই যে কাজ করছে, আর আমি একটু ডিস্টেন্সে বসেছি যাতে আমি আমার মতো করে এনজয় করতে পারি। মাঝে মাঝে আই থিঙ্ক এই মি টাইমটাও খুব দরকার। এটা একটা সফট ড্রিঙ্কস, ডু নট মেক মি রং। গরম পড়েছে তাই অরেঞ্জ লেমনেড। And here we go. Cheese. Very nice. পা ঘষে যাবে। উই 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 উই। বহুত দিন পর দোলনা চললাম। চলো এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, অনেক হলো টাইম কাটানো। কি সুন্দর। চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখন বাজে সন্ধে 8:30, আর ঠিক 1 ঘন্টার মধ্যে রাত হয়ে যাবে। ঘড়িতে বাজে প্রায় 9টা বাজতে 5 মিনিট। আমাদের সানসেট হতেই চলেছে, আর হয়তো 10-15 মিনিটের মধ্যে টোটালি অন্ধকার হয়ে যাবে। আর আমি এখানে রাতের রান্না শুরু করব। এখানে আউটসাইডের লাইটও জ্বলে গেছে, আর কিছুক্ষণ পর টোটালি অন্ধকার হয়ে যাবে। কিছুক্ষণ পর আমাদের দাদারাও চলে আসবে, চট করে রান্নাটা করে নিই। এই যে আমার মশলা অলমোস্ট রেডি করতে দিয়ে দিয়েছি। আমার হলো 1 পট তরকারি। এখানেই আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, একটু শুকনো লঙ্কা, একটু কস্তুরি মেথি, একটুখানি দারচিনি, আর একটুখানি আছে তোমার লবঙ্গ আর এলাচ, সব একসাথে জাস্ট পেস্ট বানাও। এদিকে আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছি,
কড়াই অলমোস্ট গরম হয়ে গেছে, পেস্টটা বানিয়ে দিয়ে দিলেই মশলা রেডি। পেস্ট রেডি। বলতে বলতে আমার রান্না অলমোস্ট রেডি। যেই মশলাটা তৈরি করেছিলাম ওটা একটু ভালো করে কষিয়ে ওটার মধ্যে একটু নুন, হলুদ আর সামান্য কিছু গরম মশলা দিয়ে ওটার মধ্যেই সেদ্ধ করে রাখা সয়াবিন দিয়ে দিয়েছি। এটাকেই ভালো করে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে, জল আর দেবো না যেহেতু রুটি দিয়েই খাবো, তো এরকমই মাখা মাখা থাকবে। ব্যাস হয়ে গেল আমাদের রাতের খাবার রেডি, একদম চটজলদি খাবার। চলুন, মোটামুটি রান্না তো এদিকে রেডি। রুটিটা পরেই করব, আমরা বেসিক্যালি রেডিমেড রুটি খাই। সো দেখো পাক্কা বাজে 9:30, রান্না বসিয়েছিলাম ঠিক 9টা নাগাদ, আধ ঘন্টার রান্না। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। শুভরাত্রি। কেননা অনেকক্ষণ আগে মাথা ধুয়েছিলাম, মাথা আঁচড়ানোও হয়নি, এবার একটু নিজের যত্ন নেওয়া উচিত, তাই না? ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। শুভরাত্রি আজকের জন্য, টাটা।